এই হলো বোট ইয়ারডপস 163। আসুন আপনাদের দেখাবো। এই হচ্ছে বক্সটা, আর এর মধ্যে রয়েছে এই ছবি রয়েছে, এই দুটো হলো সফট বাড। দু চারটে দিয়েছে। ও আর হ্যাঁ, এর মধ্যে আরও একটা জিনিস আছে, সেটা হলো মনে হয় চার্জিং কেবল, টাইপ সি কেবল, ইউএসবি টাইপ। বোট ইয়ারডপস 163 এই বক্স। এটাই লাইট জ্বলছে, কিন্তু এটা তো লাইট জ্বলছে না। জ্বলছে জ্বলছে। তো এই হলো দুটো ইয়ারডপস আর এই বক্স। চার্জিং কানেক্ট করবো এটা এখন মোবাইলে কানেক্ট করবো। সাইজ একদম ঠিক রয়েছে, খুব বড় না, দেখতেও সুন্দর লাগছে। আর এর যে গ্রিপ আছে, গ্রিপটাও খুব সুন্দর।